হাই ফ্রেন্ডস, মঞ্চা ইউটিউব চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। আজকে আমি চলে এসেছি ফ্লিপকার্টের একটি অফার নিয়ে। ফ্লিপকার্টে গেম খেলে সেখানে গিফট ভাউচার থেকে আমি এই টি শার্টগুলো অর্ডার করেছি। তাহলে তোমরা দেখে নাও এগুলোর মধ্যে কেমন টি শার্ট এসেছে। দেখো, এটা একটা রেড কালারের ফুল স্লিভ টি শার্ট। খুব সুন্দর এসেছে। চলো পরেরটা দেখি। এটা একটা গ্রিন কালারের হাফ স্লিভ। দেখো, এটাও খুব সুন্দর, ডিজাইনটা একদম ইউনিক। পরেরটা দেখি। দেখো, এটা ব্লু কালারের একটা হাফ স্লিভ গেঞ্জি। এটাও সুন্দর খুব। পরেরটা দেখি। এটা কালারের, এটাও খুবই সুন্দর লাগছে। সব কটা গেঞ্জি খুবই সুন্দর। কাপড়ের কোয়ালিটিটা খুবই ভালো, অনেক সফট আছে গেঞ্জিগুলো। এগুলো রেটটা দেখো, 1079 টাকা করে দাম আছে। এগুলো আমি 49 টাকা করে কিনেছি। এটা 2219 টাকা দাম আছে। সেম দাম নিয়েছে এটাও। তোমরা যদি এরকম গেঞ্জি বা অন্য কিছু কিনতে চাও, তোমরাও ফ্লিপকার্টে গেম খেলে সেখান থেকে গিফট ভাউচার আর্ন করে তার থেকে কিনতে পারো। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটি, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। তাহলে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশনটি পৌঁছে যাবে। আর পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।